আমাদের ফোনে যে রিংটোনগুলো থাকে আসলে কিন্তু সেই রিংটোনগুলো ডিফল্ট রিংটোনগুলো আমাদের কাছে তত একটা ভালো লাগে না। আজকে আমি এমন একটা অ্যাপসের সাথে আপনাদের পরিচয় করে দেব যে অ্যাপসের সাহায্যে আপনি অসংখ্য অগণিত রিংটোন এখানে পেয়ে যাবেন, আপনার মন মতো রিংটোন এখানে পেয়ে যাবেন। আর আপনি এখান থেকে কিন্তু আপনার সার্চ করে আপনি কিন্তু নিজের পছন্দ রিংটোন আপনি এখান থেকে কানেক্ট করে নিতে পারবেন। রিংটোনের পাশাপাশি এখানে এতটাই অ্যাপসটা এতটাই জনপ্রিয়তা যে রিংটোনের পাশাপাশি কিন্তু আপনি একই অ্যাপসে আপনি নিজের পছন্দের ওয়ালপেপার পেয়ে যাবেন। এই যে দেখেন, নিজের পছন্দ মতো আপনি এখান থেকে ওয়ালপেপার নিয়ে নিতে পারবেন। আপনি এখান থেকে নিজের পছন্দ মতো আপনি এখান থেকে ওয়ালপেপার সেভ করে নিতে পারবেন। তো অ্যাপসটা ব্যক্তিগতভাবে আমার কাছে খুবই ভালো লাগছে। অ্যাপসটা কোথায় পাবেন, কিভাবে ডাউনলোড করবেন, অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। যদি একটু মিস করেন তাহলে কিন্তু সম্পূর্ণই মিস করবেন। তো বিষয়টা হচ্ছে, এখন আমরা অ্যাপসটা ডাউনলোড করব, সম্পূর্ণ প্রসেস দেখা দিতেছি। প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে আসার পর এখানে লিখব মুভ কাপ। লেখার পর এরকম একটা ইন্টারপ্রেট চলে আসবে। আপনারা একটু ভালো করে দেখেন, মুভ কাপ রিংটোনস অ্যান্ড ওয়ালপেপারস, এটা আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। আমি এখানে ওপেনে ক্লিক করছি। ওপেনে ক্লিক করার পর কিন্তু আমার এরকম রিংটোনের সাইডে চলে আসছে। এখান থেকে আপনারা রিংটোন যে কোনোভাবে সেভ করে নেবেন। তো দেখেন, এখানে অসংখ্য অগণিত রিংটোন আছে, যেগুলো আমাদের ফোনে যে রিংটোনগুলো আছে আসলে ওগুলো শুনতে ভালো লাগে না। আর এই রিংটোনগুলো যদি আপনার ফোনে বাজে, আপনার আশেপাশের বন্ধুরা কিন্তু হাঁ করে তাকিয়ে থাকবে যে এই রিংটোনগুলো কোথায় পাইছে। আপনি একটু লক্ষ্য করলে দেখতে পারবেন। আপনি এই যে দেখেন কত হাজার ডাউনলোড হয়েছে এই রিংটোনগুলো, এগুলো সবাই কত ডাউনলোড করছে। তো আমি জাস্ট এখান থেকে আপনাদের একটা সিম্পলি আমি সেভ করে আপনাদের দেখাই। আমি এই রিংটোনটা সেভ করবো, এখানে ক্লিক করবো, টাচ করার পর এরকম একটা ইন্টারপ্রেট চলে আসবে। আমরা এখানে এই যে এই আইকনটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এটা আমরা এখানে দেখাইতেছে আপনি ডাউনলোড করতে পারবেন, গ্যালারিতে নিতে আপনার ফাইলে নিতে পারবেন, আপনি রিংটোনে দিতে পারবেন, নোটিফিকেশনে দিতে পারবেন, অ্যালার্মে দিতে পারবেন, কন্ট্যাক্টসে দিতে পারবেন। যেহেতু আমরা রিংটোন সেট করব, আমরা এখানে সেট অ্যাজ রিংটোন এটাতে ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করব। এখান থেকে অ্যালাউ চেয়েছে, আমরা এখান থেকে এটা অ্যালাউ করে ব্যাগে দিব। তো এটা আমাদের অলরেডি সেভ হয়ে গেছে। আর ওয়ালপেপারের কথা কি বলবো, আপনারা চলে যাবেন ওয়ালপেপার আসার পর আপনার পছন্দের যে কোনো একটা ওয়ালপেপার এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি এখানে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি যদি হোমে সেভ করতে চান, সেট হোম স্ক্যান এটাতে দিবেন। যে লকে স্ক্যান করতে চান তাহলে লকে দিবেন। তো এই অ্যাপসটা খুবই দুর্দান্ত একটা অ্যাপস, আপনার অবশ্যই প্রয়োজন হবে আমি আশা করি। অবশ্যই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।